হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ পয়গাম আলী, আপনারা দেখছেন পয়গাম ইলেকট্রনিক্স। তো আমার হাতে দেখতে পাচ্ছেন দুইটি সার্কিট, একটি ব্লুটুথ সার্কিট আর একটি হচ্ছে অ্যাম্পলিফায়ার সার্কিট। তো এই দুইটি দিয়ে আমরা একটি অ্যাম্পলিফায়ার তৈরি করব। তো ভিডিওটি দেখার জন্য আমাদের সাথেই থাকুন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করতে ভুলবেন না। তো প্রথমে আমাদের এই যে দেখুন স্পিকার লাগবে। তো আমাদের এইটা পুরনো স্পিকার। তো আমাদের কাছে আরেকটি স্পিকার আছে, দেখতে পাচ্ছেন দুইটি স্পিকার। তো দুইটি স্পিকার, একটি ব্যাটারি নিলাম। তো ব্যাটারি দিয়ে আমরা চালাবো। তো এখন আমরা এই ফ্রেমের মধ্যে আমরা এগুলো সেট করব। তো প্রথমে সুইচের অংশ কেটে নেব। দেখতে পাচ্ছেন সুইচের অংশ আমাদের কাটা শেষ। তো এখানে আমরা লাগিয়ে দেবো এভাবে। তো আমরা এখানে সুইচটি ঢুকিয়ে নেব, এই যে এভাবে আমরা ঢুকিয়ে নেব। দেখতে পাচ্ছেন অন অফ সুইচ এটা আমাদের। তো আমরা এবারে অ্যাম্পলিফায়ার এবং ব্লুটুথ সার্কিটে কালেকশন দেব। এই যে দেখতে পাচ্ছেন গ্রাউন্ড, লোড এগুলো একসাথে দিয়ে দেবেন ইনপুটের। এই যে এখানে দিয়ে দেবেন একসাথে। দেখতে পাচ্ছেন আমাদের ইনপুটের কানেকশন দেওয়া শেষ। তো আমরা এখন ব্যাটারির লাইন দেব। এই যে দেখতে পাচ্ছেন এখানে ব্যাটারি লাইন আর এখানে ব্যাটারি একসাথে আমরা দিয়ে দেব। তো এরপরে আপনারা এখানে ব্যাটারিটি ঢুকিয়ে নেবেন। এই যে দেখতে পাচ্ছেন আমার হাতে 3.7 ভোল্ট ব্যাটারি একটি। তো এইভাবে আপনারা লাগিয়ে নেবেন। এরপরে আপনারা কি করবেন, এই যে দেখতে পাচ্ছেন আমাদের হাতে অ্যাম্পলিফায়ার সার্কিট। তো এর মাপে আপনারা এখানে ফুটো করে নেবেন ভলিউমের জন্য। এরপরে দেখতে পাচ্ছেন এই যে এখানে আমরা স্পিকারের লাইন লাগিয়ে নেব। এই যে এখানে দেখতে পাচ্ছেন দুইটি করে 4টি লাইন আছে। তো এখানে আমরা লাগিয়ে নেব। তো ভালোভাবে আপনারা লাগিয়ে নেবেন। তো এবারে আমরা গ্লু গান দিয়ে দুইটি সার্কিট আটকে নেব। তো এইভাবে আপনারা আটকে নেবেন। এই যে এইভাবে লাগিয়ে দেবেন। এবারে ব্যাটারির লাইন লাগিয়ে নেব। এই যে এখানে লাগিয়ে নেবেন কালোর জায়গা। এভাবে সুন্দর করে লাগিয়ে নেবেন। এবারে সুইচের একটি তার এখানে লাগিয়ে নেবেন, যে কোনো একটি দিলে হবে। তো আমরা লালটায় দিলাম। তো এইভাবে আমাদের কাজ শেষ। এবার আমরা সার্কিটটি এখানে লাগিয়ে নেব। এই যে ভিতরে এভাবে লাগিয়ে নেবেন। দেখতে পাচ্ছেন আমরা সার্কিটটি লাগিয়ে নিয়েছি। এবারে নাটটি লাগিয়ে নেব। এবার ক্লিপটি লাগিয়ে নেবেন। তো আমাদের সার্কিট লাগানো শেষ। তো এটা একটা ব্যাটারি লাইন, একটা সুইচের লাইন। তো এখানে দিবেন একসাথে, অন হয়ে যাবে। এবারে আমাদের লাগবে একটি রেজিস্টার।
দুইটি রেজিস্টার লাগবে 1K রেজিস্টার, দুইটি এলইডি বাল্ব, একটি জেনার ডায়োড, আরেকটি লাগবে আমাদের কেবল চার্জিংয়ের জন্য। এই যে দেখতে পাচ্ছেন আমি একটি কেবল নিয়েছি। তো ব্যাটারি চার্জ করার জন্য আমাদের এগুলো লাগবে। তো আমরা কেবলটি এই পাশ দিয়ে ঢুকিয়ে নেব। এই যে দেখতে পাচ্ছেন আমাদের এলইডি দুইটি মাইনাস একসাথে করে নিব। এই যে এইভাবে আপনারা করে নেবেন। তো এবারে আমরা 1K রেজিস্টার এখানে একটা দিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন আমরা 1K রেজিস্টারটি আমরা এই যে এখানে লাগিয়ে নেব, মাইনাসের তার দিয়ে লাগিয়ে নেব। এবারে দেখতে পাচ্ছেন এই যে এখানে এটা সুইচের লাইন, তো এটা আমরা এখানে লাগিয়ে নেব। এবারে দেখতে পাচ্ছেন আমরা এই যে কেবলের মাইনাসটি এখানে লাগিয়ে নেব, এই যে রেজিস্টার এখানে লাগিয়ে নেব। এবারে রেজিস্টারে এই যে মাইনাসটি দেখছেন এখানে লাগিয়ে নেবেন, এই যে এলইডির এখানে এইভাবে লাগিয়ে নেবেন। ভালোভাবে লাগিয়ে নেবেন। এরপরে কেবলের এই যে প্লাসটি দেখতে পাচ্ছেন এখানে লাগিয়ে নেবেন। এরপরে কি করবেন, এই যে দেখতে পাচ্ছেন আমাদের হাতে একটি ব্যাটারি লাইন, একটি সুইচের লাইন, তো এই দুইটি আমরা একসাথে করে দেব। তো এইভাবে আপনারা একসাথে করে দেবেন। সরি, এটা হচ্ছে ব্যাটারি লাইন। এই যে এটা ব্যাটারি লাইন, সুইচের লাইন, তো একসাথে আমরা করে দেব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের কাজ প্রায় কমপ্লিট। তখন লাইট দিতে এখানে ঢুকিয়ে দেব। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের কাঙ্ক্ষিত ডিভাইসটি তৈরি হয়ে গেছে। তো এইভাবে আপনারা লাগিয়ে নেবেন।